জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনার স্বপ্ন। আপনার জীবনের যে লক্ষ্য, যে স্বপ্ন, সেটা পাওয়ার জন্য পরিশ্রম করুন। জাস্ট গেট ইট। কারণ যদি এটা না করেন তাহলে বেঁচে থাকার মানে কি? ভয় ভয় বাঁচার নাম জীবন নয়। জীবন অনেক বেশি মূল্যবান। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। মনে রাখবেন, আপনি যদি নিজের লক্ষ্যে পৌঁছতে না পারেন তাহলে সমাজ আপনার যোগ্যতাকে মান্যতা দেবে না। জীবন আপনাকে সুযোগ দেবেই নিজের যোগ্যতা প্রমাণ করার। জাস্ট প্রুভ ইট। অ্যাওয়েক, অ্যারাইজ।